চলে এসছি। আরে এত বিলম্ব করলে হয়? কি বিলম্ব বলছেন আপনি? আমরা কখন এসছি? ওই যে আপনার ওই তেল চালাইছিলাম। তাই বুঝি? হ্যাঁ, তাহলে আর দেরি না করে এই মুহূর্তে ধাবিত হব সে আমরা উজাড়ি পথে। কেমন? বেশ, শুরু করো, শুরু করো তোমরা তোমাদের বিয়ের বাজনা। হ্যাঁ, এই যে এটা আমার বেটা। এটা? হ্যাঁ, আচ্ছা এটা আমার ভাগনা। আচ্ছা তাল বেটাল, বাপ বেটা ব্যান্ড পার্টি। আচ্ছা, তাই নাকি? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, শুরু করো। লাগাতে বেটা, ভাগনা টান মারো একটা। অপূর্ব অপূর্ব। কিন্তু এই ছোট তাল নিয়ে গেলে হবে না, বড় দেখে বাজাও। হ্যাঁ, চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো সবাই। শুভদিনী শুভলগ্নী নিয়ে চলো তুই এক এক করে 33 করে দেবদেবী করে চরণে দিয়েছ পুজো, আর এই শিব কন্যায় করেছ। বাবা, তুমি জানো না তুমি দেবীকে করেছ অপমান। এত অপমানের পরেও আমি ছুটে যাব তোমার নিকটে। তুমি যদি আজকে দিনই ওই পথমাঝি আমার পুজো করো, তাহলে তাহলে করবো তোমার মঙ্গল। ওই পথমাঝি তোমার করবো আমি। আর বিলম্ব করবো না, এই মোটামে ছুটে যাব ওই চাঁদের নিকটে। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি, নাগির মাতা। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি, নাগির মাতা। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি, নাগির মাতা। পাতালেতে থাকি আমি, পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি, জয় বিশ্ব হরি।
মাতা। জয় শিব শম্ভ, জয় মাতা ভবানী। জয় মাতা ভবানী। ভক্তগণ, শুরু করো বিয়ের বাজনা। বরযাত্রীগণ, এগিয়ে চলো সবাই। ভিক্ষাং দিহি, ভিক্ষাং দিহি, ভিক্ষাং দিহি। কে কে তুমি? ভিক্ষাং দে বলে আমার পথ মাঝে দাঁড়িয়েছো। কে তুমি? আমি আগে যোগিনী বাবা। যোগিনী? হ্যাঁ বাবা। এই শুভযাত্রা পথে তুমি ভিক্ষাং দে বলে আমার সনে দাঁড়িয়েছো কেন? ওগো বাবা, আমি 7 দিন ধরে অনাহারে রয়েছি। এই পথ মাঝে আমায় কিছু ভিক্ষে দাও বাবা। শোনো যোগিনী, বলো বাবা। তোমার ভিক্ষে নেওয়ার যদি বাসনা হয়, এখনো আমি আমার চম্পকনগরের মধ্যে রয়েছি। ছুটে যাও তুমি আমার প্রাসাদে। রয়েছে আমার প্রাসাদে আমার মহারানী সনকা, তোমায় উচিত ভিক্ষা দেবে। না না বাবা না, আমি যে এত দূরের পথ যেতে পারবো না। আমি যে এক বৃদ্ধা বাবা। কিন্তু প্রথম আছে, তোমাকে ভিক্ষে দেওয়ার মতো আমার কাছে কোনো দ্রব্যই নেই। রয়েছি বাবা। রয়েছে? হ্যাঁ বাবা। কে? ওই তো দেখা যায় 101টি বরযাত্রীর মাঝি বরণডালা, সেখান থেকে আমার কিছু পুষ্প ভিক্ষে দাও। সাধারণ যোগিনী হয়ে তুমি আমার কাছ থেকে পুষ্প ভিক্ষা চাইছো? হয়তো তুমি ভুলে যাচ্ছ, আমি হর গৌরীর উপাসক। হর গৌরীর চরণে পুষ্প না দিয়ে এক গ্লাস জল গ্রহণ করি না আমি। তুমি তো যোগিনী। অন্য কোনো দেবদেবী যদি আমার হাতে পুষ্প চায় না, তবুও সে আমার হাতে পুষ্প পাবে না। অতএব তুমি আমার পথ থেকে সরে যাও। কখনো নয়। এই পথ মাঝে যদি আমায় আজকে যদি পুষ্প ভিক্ষে না দাও, তোমার পথ থেকে আমি সরে দাঁড়াবো না। তোমাকে এখনো বুঝে বলছি, সন্তানের শুভ পরিণয়ের দিনে পথ মাঝে কাউকে আমি আঘাত করতে চাই না, কারোর সঙ্গে সংগ্রাম করতেও প্রস্তুত নই। বাবা, এই পথ মাঝে যদি আমায় ভিক্ষে না দাও, তোমার পথের কাটা হয়ে যাবে। তো স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই দাঁড়াবি আমার পথের কাটা হয়ে? সত্যই পথের কাটাকে কিভাবে উপড়ে ফেলতে হয় সেই কৌশল চাঁদের জানা আছে। চেরাক এ মুহূর্তে মাতার দোহাতলের মোহরে তোর মস্তক ভেঙে আমি কুড়িয়ে দেব। তুই এসে আমার পথের কাটা হয়ে দাঁড়িয়েছিস? সত্যই বলেছ তুমি। জানতাম যে আমার পথের কাটা হয়ে দাঁড়াবার মতো কারো সাধ্য নেই। তুই একমাত্র দাঁড়াবি আমার পথের কাটা হয়ে। হ্যাঁ, ওরে বেবিচারিণী নারী, নেই তোর কান্ডারি। এসেছিস আমার কাছে, চাস আমার হাতে পুষ্প, তোর আশার বাসা ভেঙে ধরিস। কি করলে যা? আজ ওই পথে মাঝে শুভ দিনের শুভ লগনে করলে আমার অপমান। তোর যদি সম্মান বলে কিছু থাকতো
এত অবজ্ঞা অবহেলার পরেও তুই বারবার এসে আমার পা ধরে তুই আমার হাতে পুষ্প চাইতিস না। তাই বুঝি ছাড়া তোকে বারবার বুঝিয়ে বলছি, এই পথমাঝি আমায় ভিক্ষে দে পুষ্প। একটা কথা জেনে রাখিস, চাঁদ মরিয়া মরিয়া যাইবে রসাদল, কোনোদিন দেবে না তোর মতো ওই রাক্ষসীর পদে এই চাঁদ পুষ্প তুই যাবি মরিয়া মরিয়া রসাদল, বুঝিতে হবে এই শিবনার ধরিব তোর চুলের মুঠি, তোর মুখে মারি চন্দ্রধর। চাঁদ আমায় যতই অপমান করুক না কেন, চাঁদকে আমায় বুঝিয়ে বলতে হবে, চাঁদ বাছা একটিবার এই শিবকন্যার পদতলে তুমি পুষ্পাঞ্জলি দাও। তুমি যদি এই শিবকন্যার পদতলে পুষ্পাঞ্জলি দাও, হতে পারবে বিশ্ববাজারে বিশ্বপূজিতা। আচ্ছা হ্যাঁ দাও। আমি পুজো দিলে তুই হবি বিশ্বমাজ বিশ্বপূজিতা, আর আমি তো তোকে পুজো দেবো না। পুজোর বদলে কে দেবো জানিস? কি? দেবো তোর মুখে ঘৃণার ধুৎকার। কোটিশ্বরের পুজো তুমি নামে চন্দ্রধর, কোটিশ্বরের পুজো তুমি নামে চন্দ্রধর। আর এই শিবকন্যাকে না বুঝিয়া পুজোয় ভাত আপনি শঙ্কর। আমি করবো তোর পুজো? হ্যাঁ কোনোদিনও নয়, কোনোদিনও তোর চরণে পুষ্প দেবো না, বরং তোকে হতে দেবো না বিশ্ব চরাচর বিশ্ব পূজিতা। সারা চরণ ধরে তোকে রাখবো আমি আমার পদতলে। বিকে পেলে বড় খুশি রে, ইয়ো রে ওয়া রে আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি রে, ইয়ো রে ওয়া রে সৌদাগর সৌদাগর তাকে করো মান সারে পূজা, ইয়ো রে ওয়া রে পুজো যদি নিবিলে কানি সম্মুখে দাঁড়া না দেখি রে, প্রিয় রে ওরে হায় হায়। কানি রে তোর পূজা আছে পদতলে, প্রিয় রে ওরে হায় হায়। আমার পুজো শুধুমাত্র আমার পদতলে। তাই বুঝি? জানো চাঁদ জানো, আজকের দিনে যদি আমার পুজো করো তুমি কি কি পাবে জানো চাঁদ? তবে শোনো, আরে যারা করে মোরে পূজা তারে করি তোটি রাজা রে, ইয়ো রে ওয়া রে আমি রাজা? আরে যারা করে মোরে পূজা তারে করি তোটি রাজা রে, ইয়ো রে ওয়া রে সৌদাগর সৌদাগর তাকে করো মান সারে পূজা, ইয়ো রে ওয়া রে এই ছেলে কোথায় বলাবে? তোমার কাঁধে কি? তোমার কাঁধে কি?
শুনেছ তুই আমার সঙ্গে পাচ্ছিস না বলে বাচ্চাগুলোর সঙ্গে লাগছিস? সাধ্য থাকলে তুই আমার সঙ্গে লড়ে দাঁড়। সাধ্য থাকলে তুই আমার সঙ্গে লড়ে দাঁড়। তোর আশার পাশা ভেঙে ধূলিসাৎ করে দেবো। আর তুই দেখাচ্ছিস আমাকে ধনের লোক? হ্যাঁ সৌদাগর, ভেবেছিস তোর ধনে লালায়িত হয়ে আমি তোর চরণে লুটিয়ে পড়বো? শোন, তুই আমার মুখের বাণী। তোরে শিবের ধরে ধনী আছে, তোর ধরে কি খালি আছে রে? রে ওরে ভাই কানি রে শিবের ধরে পূর্ণ মোর ভান্ডা। রে ওরে ভাই তোর ধনে চাঁদ লালায়িত নয়, যার আকাশের ধরে পাতালে শোকায়, সারার পুণ্যভূমিতে গড়া গড়ে যায়। আর তাকে দেখাচ্ছিস নাকি তুই ধনের লোক? তাই বুঝি? তাহলে আজকে দিনে শিব কন্যা করছিস তুই? হ্যাঁ না, কোনোদিনও তোকে পুষবো না। তাই বুঝি? হ্যাঁ। তবে শোন, আরে যারা করে মোরে হালা তারে নিয়ে গড়ি খেলা রে, কি ওরি ওই আরে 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 যারা করে মোরে হালা তারে নিয়ে গড়ি খেলা রে, কি ওরি ওই আরে সৌদাগর তাকে করো মন সারি পূজা, কি ওরি ওই আরে আমার ক্ষতি করতে চাস? তুই আমার ক্ষতি করতে চাস? আর বহে তালের বাড়ি পাঠায় জমপুরি রে। রে ওরে হায় কানি রে তোর পূজা আছে হ্যাঁ তাল। রে ওরে হায় সহ্য কর পালিয়েছে বেটি। ওই সৌদাগর, ভেবেছিস কি আমি তোর ভয়ে পালিয়ে যাব? কখনো নয়। আমার ভয়ে তোকে পালিয়ে বেড়াতে হবে। তাই বুঝি? আর কি বললি তুই? তোর হস্তে হেবদার গোষ্ঠী রয়েছি দেখে তোর এতই অহংকার না? তোর অহংকারকে করবো চূর্ণ বিচীর্ণ, তোর গর্বকে করবো মাটি। তবেই আমি শিব তরিকে শিব দহিতা পদ্মাবতী বলে নিজের বড়াই নিজে করছে। তুই যদি শিব দুহিতা পদ্মাবতী হোস, আমি শিব উপাসক, আমি তেজস্ব পুরুষ, আমি পাতকী মহাপাতকী। বামরে মারে লাথি সুখের করে কান্না কাটি রে, কি ওরে ওই আরে আরে যে বামরে মারে লাথি সুখের করে কান্না কাটি রে, কি ওরে ওই আরে সৌদাগর তাকে করো মন সারে পূজা, কি ওরে ওই আরে আগে করবো তোর পূজা। যেবা মারে তোরে লাথি সুখের ঘরে কান্না কাটি, তুই আমার ক্ষতি করতে চাস? তুই আমার কিছুই করতে পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না। শুনে রাখ, শুনে রাখ, ওরে রাক্ষসী
রক্ত খেপ পিচাসিনী, শুনে রাখ তুই আমার বাড়ি। হয়তো তুই জানিস না, বিশ্বকর্মা দিয়ে নির্মাণ করেছিনি ছিদ্র বাসর ঘর, সেটাই তুই তো দূরে থাক, তোর তোরও প্রবেশ করতে পারবে না ওই বাসরের ভিতর। চন্দ্রধর, মনে পড়লে তোর পূর্ব দিনের কথা? কোন দিনের কথা? গিয়েছিলি একদিন বাণিজ্য করতে, বাণিজ্য করে ফিরার পথে তোর চন্দ্রিকা মধুকর ডুবিয়েছিলাম আমি ওই কালী ধরে। ওরে সে ভয়ঙ্কর দিনের কথাগুলো আজ আমার মনে পড়ে। তোর চক্রান্তে, তোর চক্রান্তে এক এক করে চত্বরিঙ্গার মধুকর ডুবিয়েছিলাম কালীগঙ্গার জলে। স্কন্ধে নিয়েছিলাম ভিক্ষের ঝুলি, করেছিলাম এটা বিদেওরা হাত পেতে ভিক্ষে। তাই বলে কি তোর চুরি লুটে পড়েছি? কোনো দিন নয়, সাদের প্রতিজ্ঞা একটাই, প্রতিজ্ঞা রইবে অটল। তোরে তোরে দেবো না তোর মতো রাক্ষসীর পদে আমি মনে পড়ে না সেই দিনের কথাটা? কোন দিনের কথা? ছিল তোর ছয়টি পুত্র, সেই পুত্র করেছিলাম আমার নাগদাই। ওরে আজ ছয় সন্তানের কথাগুলো আমার মনে পড়ে। তুই মেরেছিস, তুই তোর সর্বদে মেরেছিস আমার ছয় সন্তানকে। আমি ছয় সন্তান তো শত সন্তানের সম, এক সন্তান আমার দুর্লভ লক্ষিন্দর। সে চাঁদের প্রতিজ্ঞা রইবে দেবে না তোর মতো রাক্ষসীর পদে এই চাঁদ পুষ্প ঘুরে দেখবো, ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সৌদাগর। তোরে দেখবো রে বানিয়া চাঁদ সৌদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সৌদাগর। দেখবো লোহারি আত্রিল লোহার বাতিল লোহার বাসর ঘর, সেই গড়িতে দম সাইব তোরা লক্ষ্মীধর। লোহার আছে লোহার বাতিল লোহার বাসর ঘর, সেই গড়িতে দম সাইব ওই দুয়ার লক্ষ্মীধর। তুই কিচ্ছু করতে পারবি না, তুই আমার সন্তান লক্ষিন্দরে কিছুই করতে পারবি না। তোকে বিনাশ করে দেবো সাবধানে হলে লহবাসর ঘরে। তুই ভেবেছিস লহবাসর ঘরে আমার সন্তানকে খাবি আর আমি সন্তানের পথে মানে তোর আশার বাসা ভেঙে ধূলিসাৎ করে দেবো। কোনোদিনও তোকে হতে দেবো না বিশ্ব চরাচরে বিশ্ব পূজিতা। তাই বুঝি আমার রাগা যদি আসে আকাশ ভাইয়া, আকাশ পথে ছেড়ে দেব। ময়ের ময়েরই তোর নাক কোনকে খাবে ছিড়িয়া ছিড়িয়া। আমার রাগা যদি আসে পাতাল ভাইয়া, ছেড়ে দেব বিজি নেউলি। কোনকে খাবে ছিড়িয়া ছিড়িয়া। তাই বুঝি? তাই বেশ, আজ তোর সম্মুখে আমি প্রতিজ্ঞা করে গেলাম, প্রতিজ্ঞা আজ নিশিতে তোর ছেলেকে দংশন করব, আর তুই পুত্র সেটা কাঁদবি, আর আমি অধর দেখি অত হাসি আসবো। আমার সন্তানকে তুই খাবি আর আমি কাঁদবো? সারা জনম টানতে টানতেই তোকে আমি আমার পায়ের নিচে তোকে স্থান রাখবো বলে সেই যন্ত্রণায় তুই কাঁদবি আর আমি হাসবো। তুই কাঁদবি তুই কাঁদবি আমি হাসবো। তুই কাঁদবি আমি হাসবো। পালিয়েছে পালিয়েছে বেটি। আরে কে কোথায় গেল? আরে সাপ! সত্যি
যার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে আর এসে বলছে কোথায় গেল কোথায় গেল। রাগে রাগে কাঁপছিলে তাই তো? শোনো, ওই রাক্ষসী বেটির সঙ্গে প্রথম আজ সাক্ষাৎ হয়েছে। রাক্ষসী বেটির নাম উচ্চারণ করেছে বলে সবাই আমরা অপবিত্র হয়ে গেছি। আমার উচ্চস্বরে সবাই বলবে জয় শিবা শম্ভ, জয় মাতা ভবানী। বরযাত্রীগণ আমি আছি, এগিয়ে চলো সবাই। বাদ্যকারগণ